একটা সেটিংস শিখবো এবং খুবই মজার একটা সেটিংস, যেটা দেখলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন এবং এই সেটিংসটা কিন্তু আপনারা আগে কখনো দেখেননি। তো সেটিংসটা হচ্ছে এই যে ধরেন আমাকে এই বন্ধুটা মেসেজ দিয়েছে, এই মেসেজটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওই যে আমাদের যেরকম কল আসলে বা মেসেজ এমনিতে আমাদের ফোনে সিমে মেসেজ আসলে যে ধরনের রিংটোন বাজে, আপনারা চাইলে মেসেঞ্জারে এই ধরনের রিংটোন সেট করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা রিংটোন সেট করতে পারবেন। মানে হচ্ছে কি ধরেন এখন এই যে ধরেন এই আমাকে মেসেজ দিল বা এই আমাকে মেসেজ দিল, মেসেজটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে রিংটোনটা সেট করে রাখবেন ওই রিংটোনটা বাজতেই থাকবে। আপনি যদি একটা গান সেট করে রাখেন তাহলে এই মেসেজ দেওয়ার সাথে সাথে আপনার এখানে গান বাজতেই থাকবে। এইভাবে মানে যে কেউ আপনাকে যদি মেসেজ দেয় তাহলে মেসেজ আসার সাথে সাথে কিন্তু আপনি যে গানটা পছন্দ করে রাখছেন ওই গানটা এখানে বাজতেই থাকবে। তো এটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এটার জন্য আপনারা ক্লিক করবেন আপনাদের প্রোফাইল অপশনে, ঠিক আছে। আমি যেভাবে সেটিংসগুলো দেখাচ্ছি আপনারা জাস্ট এইভাবে সেটিংসগুলো করবেন। আর অবশ্যই ভাই আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, সেজন্য অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওটাও কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। তো এটা আপনি জাস্ট এখানে ক্লিক করার পরে জাস্ট একটু নিচে আসবেন এইভাবে, ঠিক আছে। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড নোটিফিকেশন, আপনি জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। তার মধ্যে আমরা আজকের এই সেটিংসটা শেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিংস, আপনি জাস্ট এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে অসংখ্য অসংখ্য রিংটোন দেখাবে, যে দেখেন। আচ্ছা, তো দেখছেন আপনারা এখানে কিন্তু মানে অনেকগুলো নোটিফিকেশন বাজতেইছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা নোটিফিকেশন নিতে পারবেন, অথবা চাইলে আপনাদের মোবাইলে থাকা এখানে যে কোনো একটা রিংটোন নিতে পারবেন। আচ্ছা, উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমার মোবাইলে সেট করা রিংটোন, আপনারা চাইলে এটাও সেট করতে পারবেন। তো এটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখানে জাস্ট আপনি এটা সেট করার জন্য এখানে আপনি যেই রিংটোনটা আপনার মানে মেসেজ আসলে বাজবে সেটা যদি করতে চান এখানে সেটার উপরে ক্লিক করে দিবেন। তো আপনি যদি এইটা আপনার মেসেজ আসলে বাজাতে চান তাহলে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা যদি বাজাতে চান তাহলে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা বাজাতে চাইলে এটার উপরে ক্লিক করে দিবেন। এইভাবে আপনারা যেই রিংটোনটা মানে মেসেজ আসলে বাজাতে চান ওইটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনাদের সেট হয়ে যাবে। পরবর্তীতে কেউ যদি আপনাদেরকে মেসেজ করে ওই রিংটোনটা বাজতেই থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।